সিটি লাইফ থেকে একটি ব্রেক নিতে চাও, তাহলে রাঙামাটি ইজ দ্য পারফেক্ট প্লেস। এই যে বিউটিফুল কাপ্তাই লেক, জাস্ট ওয়াও। বোট রাইডটা ছিল সুপার রিল্যাক্সিং। পাহাড়ের মাঝে শুকনাম ঝর্ণা, পুরো রিফ্রেশিং। এই পাহাড়ি ড্রেস সো কিউট অ্যান্ড ইউনিক। ফ্রেশ আনারস খেয়ে মনটা একদম ফ্রেশ হয়ে গেল। আর এই লাভলাকি স্পট পুরো রোমান্টিক থাকে। Trust me, try my tail will is still in your heart.